আসসালামু আলাইকুম। যে হর্নেট গাড়ির ক্লাচ বক্সের ১৬ রেসে ট্যাপ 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 আওয়াজ করে, তার মূল কারণ হচ্ছে এই যে ক্লাচ বক্সের এই যে মাউন্টেনটা, এই যে ক্লাচ বক্সের এই মাউন্টেন রাবারটা, এই যে রিপিটগুলো খুলে ভিতরে মাউন্টেন চেঞ্জ করা হয়েছে, স্প্রিং চেঞ্জ করা হয়েছে। এই কারণে আর আগে অনেক গস্ত আগে অনেক গস্ত এটা আগে এই যে অনেক গস্ত, হ্যাঁ, এই এই জিনিসটা আগে অনেক গস্ত, এখন আর গজে না। এখন এই ক্লাচ বক্স লাগাই দিলে গাড়ির সাউন্ডটা একদম অ্যাকুরেট হবে। তাই আপনাদেরও কাছে আপনাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, আপনাদের গাড়িতে যদি কখনো ট্যাবলেট আওয়াজ করে, তখন এই ক্লাচ সাইডের স্লো রেসে যদি কোনো ট্যাবলেট আওয়াজ করে, তখন এই ক্লাচ বক্সের কাজটা করে নেবে। তখন আপনার গাড়ির রান হয়তো ডিস্টার্ব কম হবে এবং গাড়ির স্পিডও ভালো হবে, ক্লাচ প্লেটগুলোও ঠিক থাকবে, তাহলে আপনার সব কিছুতে ট্রাবল হবে। যাই হোক, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আপনাদের গাড়িটা যেন আপনারা খুব টেক কেয়ার করতে পারেন, ব্যাস এতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পর্যন্ত ভিডিওটা।